Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back to Bangla UK Lifestyle. Please make sure to like, subscribe and share. My name is Anisa and we're just going to go to school now. So, yeah. ঘুম থেকে উঠিছেন উঠিয়ে হলাম তো তুমি দেখলো তো হলো রেডি আসসালামু আলাইকুম ভালো আছেন আপনারা সব ঘুম থেকে উঠলাম উঠিয়া হই বাচ্চা তারা কিতাব দিলা স্কুলে বিদায় করি আপনারা হইবা না খালি বাচ্চান দেখেন ঘর দ্বার মেসি একটু ওই দেখো কাপড় খুলিয়া রুমা তাকে গেছে না জি সানি এসছে আজকে যে সানি রুমাইন কিলেন মেসি ঘুম থেকে উঠেছি 7:57 দেখা ফুয়ার রুম কিলান মেসি ফুয়া করিয়া থেকে গেছেন দাদা দেখা কিলান পাড়া যে সুন্দর দিন হচ্ছে কিতা দেখলানি আপনারা যে নাইস দিন হচ্ছে কাপড়ে তো মেলা তো ঠাইটা পরমু তো তাতে স্কুলে দিয়ে ওই তো আমার টুনটুনিটা ঘুমাইছে আপনারা দেখো আমার টুনটুনি আমার ছোটো মেয়ে লাগে তো এখন জন্য ঠান্ডাও এখন তুলবো আমি ঘুম থেকে উঠিতে বিসমিল্লাহ করে যাও আল্লাহর হাওলা যাও সব যাও আল্লাহর হাওলা বাই সব স্কুলে গেছেন গিয়া এখন খালি আমার ছোটো মেয়ে রয়েছেন ঠান্ডে বাদে আমরা নিয়ে দিমু আমার গোলা গেছে কি আপনারা দোয়া করেন জন্য দেখেন যে সুন্দর দিন করছে আজকে এখন আমার ছোটো মেয়েটা তুলমু গিয়া আমার ফুরি উঠি গেছে উঠি এখন স্কুলে যাইতেরা গড় আর দেখাইছিল খালি একবার দেখাইছিলাম কারণ তাহলে রেডি করা নিচ্ছি হেঁটেই থাকে একটু তাই এখন স্কুলে যাইরা তাই সামনাত বইছেন তার আব্বুর কাছে আর আমরা যাইলাম আজকের দিনটা খুব সুন্দর আমি ফিশন থাকি করলাম ভিডিও করে আপনারা দেখাই আর আমার ফুরির দিয়া এইবার সময় আমি ক্যানারি আর সবাই দিয়ে আপনারা দেখাই হয়তো কাজে রাস্তা কিউ কিতা হোসাই রাস্তা কইবা অত দূরই তাকি স্কুলে বাচ্চারা আমরা তাকি ডক্টর আর একটা পপলা তাকি স্কুল আমরা আগে অন্য পপলাত আসলাম তো এখন গেছি গিয়ে আর স্কুল আর বদলাইছি না আমরা চেঞ্জ করছি না এখন স্কুলের সামনে আছি ঠান্ডা দিয়া স্কুলের সামনে
দেখে স্কুলের সামনে দিচ্ছি এখন তান্ডে লামাইলাই আমি তান্ডে দিয়া তারপরে আপনারা দেখাই মানে ও ফুরিরে দিয়া এলাম এখন আমরা ঘরে যাইলাম তো হই আপনারা একটু কিতা দেখাই লিয়া যাই এখন ঘরে যাইমু আর আপনারা দেখাইয়া যাইমু বুঝছেন নি তা আমি মাতিতাম না আপনারা দেখতে থাকুক গা মাতিলে তো দেখা হইতো না ও গিয়া কেনারি আর কে মাইরাম গিয়া কই আপনারা দেখাই কেন তো না বাট কারণ আমরা রানি আরো পাইতে যাই বাট এখন আপনারা দেখাইতাম করিও পাই দিয়ে উঠিছি এটাও আমরা গরুর খান্তা তাটি আওয়া যায় 10 মিনিট লাগে আটি আইতে এবারে আমরা গরুর খান্দাত যে সুন্দর জায়গা কারণ সামার টাইমে আঠিয়া বাইতে আইলে খুব নাইস JB ওই দোকা ওদেরকে ট্রেন স্টেশন আন্ডারগ্রাউন্ড ওই দোকা আমি অতটা বেশি নাই জানতাম না তো এখন আপনার বাই আমার কইয়া দিরা কইরা বই নাই তোর খো বাই বইন্ডে ও একটা টাইম স্কোয়ার ওই দোকা টাইম স্কোয়ার একটা জায়গার নাম কারণ হইলে আমি তো বেশিরভাগ গাড়ি দিয়া ট্রেন হই না তো এখন আপনারা দেখাইতাম করে হই আমি তো এখন জানতাম না কিছু তো তাই জানুন তো আমার হইয়া হইয়া দিতে না ওই তো দেখানি সামনে সিকিউরিটি আছে আমরা হামাইলে কি একটু সিকিউরিটি
তারপর চেক করে গাড়ি। সামনে সিকিউরিটি। এখনও গড় যাইরাম গিয়ে আমরা রাস্তা তুটি গেছি আর গড় গিয়ে আপনারা লোকেতে মাতমু আর টাইডা ফর গড় হলতা করমু। ওকেতে ওকে গড়াচ্ছি এখন উপরে গিয়া টাইডা ফরাইলাইমু। সপ্তাহ মেসি যে ফুরি গেছিলাম ছোটো জনরে তান একটু রাগ বেশি ঘুম থেকে উঠতা না। ওই দেখো কাকিলান মেসি হরিয়া তুইয়া গেছে সবে সপ্তাহ এখনও তার ঠাইডা ফরমু। এগুলো আমার বড় মেয়ের রুম, তখন ঠাইডা ফরমু তার রুমটা। এইটা আমার বড় ছেলের রুম। আর দেখলানি কিলান মেসি করিয়া গেছেন এখন টাইডা পড়িলাই লোকে তা হোক আপনারা। আমার গলাতে একটু প্রবলেম, আপনারা মাইন্ড করেন না যেন, কারণ হইল আমার গলাত ওই যে কয়দিন থেকে ঠান্ডা লাগিয়া সব বেমার পড়ছেন, বাট আমি পড়ছিলাম না। বাট এখন যে বেমার পড়ছি সব ভালো হয়েছে না, আমি বেমার পড়ছি বুঝছেন। তো কিছু মাইন্ড করেন না যেন। যে সুন্দর দিন পাড়া দেখলানি ওকে টাইডা পরে লিছি সপ্তাহ টাইডা পরে লিছি। এখন আমার ফুরি বড় মেয়ের রুম। তাদের কুলবালিশ লাগে, দেশও গেছলা আর কুলবালিশ তাদের নানুয়ে তানরে লইয়া দিসলা কুলবালিশ। ফার্স্ট টাইম গেছলা তাই তাই দেশও। তো আমার তো গিয়া এখন কুলবালিশ আরাম পাইছে না, এখন খালি এখন আম্মু কুলবালিশ আনো তাই দেন। এখন একটা হইলো আমার মেয়ের রুম, টাইটা পরে লাইছি। উন্ডর আইন উন্ডর খুলিয়া দিলাম বাতাস আমাক গাইয়া। এটা তো বড় মেয়ের, আমার বড় ছেলের রুম। তাদের কুলবালিশ লাগে, টাইটা পরে লইলাম। আমরা সারা ঘর আমি টাইটা পিঠা ভালো, কাপড় ওয়াশিং মেশিনও যাইতো। এখন শেষ, তাই এখন চা খাই গিয়া। আর আপনারা বালা তাহকা, আর আমার চ্যানেলটারে যদি বালা ফাইনতে লাইক শেয়ার করেন যেন। আর যদি বাড়া যাই তো আপনারা শেয়ার করব মনে। আর কুকিং করলে হালকা কুকিং রয়েছে লাগে আর শেয়ার করলাম না রয়েছে, তো আপনারা শেয়ার করেন যেন আমারে সপ্তাহ বুঝছেন নি। আর সাবস্ক্রাইব করেন যেন, লাইক করেন যেন, শেয়ার করেন যেন। বুলটুটি হইলে আমার ক্ষমার দৃষ্টিকে দেখেন যেন। ফার্স্ট টাইম তো আপনারা বারবার হইলাম, আপনারা আমার সাপোর্ট দেন যেন। ওকে, আসসালামু আলাইকুম।